হ্যালো বন্ধুরা, এই দেখো আজ রাতে বরমশাই চিকেন রান্না করেছে। কি চিকেন রান্না করেছে এই চিকেনের নাম আমি কিন্তু জানি না। কি ঘরে যা যা মশলা ছিল সব মশলা, ফ্রিজ থেকে মাংস বার করে রেখে দিয়েছে, আলু পেঁয়াজ কেটে নিয়েছে, এখানে টমেটো আদা রসুন কাঁচা লঙ্কা চারমগজ কাঁচা বাদাম ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথে পেস্ট করে, ও আবার গোটা গরম মশলাও ছিল। সব কিছু আমি পেস্ট করে দিলাম, কেননা সে উঠে আর পেস্ট করবে না, এদিকে আলু ভাজা করছে সে। আমি পেস্ট করে দিয়ে আবার আমি অন্য কাজে চলে গেলাম। এই দেখো সে এবার আলুটা ভাজা এবার তুলে নিল, সব আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখি এবার তেলের মধ্যে কি দিচ্ছে। এবার তেলের মধ্যে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে এবার ভাজা ভাজা হচ্ছে। আজ সে নিজেই রান্না করেছে, রোজ রোজ নাকি আমি একই রকম রান্না করি তার নাকি পছন্দ না। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। কষ্ট করে রান্না করেছে। এই দেখো এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ধোয়া চিকেনগুলো সব দিয়ে দিল, ছোটো ছোটো টুকরো করা। এই যে এবার একটু নাড়াচাড়া হচ্ছে। এই যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিল হলুদ আর পরিমাণ মতো নুন। এই যে আবারও ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিল। কি খুশি আমি আজকে, আমাকে রান্না করতে হয়নি। যে যেরকমই রান্না করুক বাবা, আমাকে তো রান্না করতে হয়নি। তবে খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। রাত্রেবেলা আমরা ভাত দিয়ে খেয়েছিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিল, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হবে। মাঝে একটু চিনি দিয়েছিল কিন্তু তখন ক্যামেরা অন করা ছিল না, একটুখানি সামান্য চিনি দিয়েছিল এই মশলা দেওয়ার পর। তারপরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন মশলার গায়ে থেকে একদম তেল ছাড়া ছাড়া হয়ে এসছে তখন তারপরে একটু জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে আলুগুলোও ছেড়ে দেওয়া হয়েছে। এবার ভালো করে এরকমভাবে ফুটতে দিতে হবে, তারপর নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলেই হয়ে গেল। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নামানোর 10 মিনিট আগে দিয়ে দিতে হবে ধনেপাতা, যাতে ধনেপাতার যে গন্ধটা সেটা যেন পুরো তরকারির মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়। এরকমভাবে মাংস রান্না করে একবার খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে। কেননা আজকে রাতে যখন আমরা ভাত আর পরোটা দিয়ে খাওয়া হচ্ছিল তখন দুটো দিয়েই ভালো লাগছিল, পরোটা দিয়েও সুন্দর স্বাদ লাগছিল, ভাত দিয়েও। এই যে এরকমভাবে করে রেখে দিয়েছে, এবার আমি থালাতে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো আবারও নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। সবাই টাটা, সুস্থ থেকো। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।